গৃহবধূ জেরিন। সামনেই যেহেতু ঈদ, এই সময়ে পুরনো ফ্রিজ বদলে নতুন মডেলের ভালো মানের ফ্রিজ খুঁজছেন। নতুন ফ্রিজ কিনতে এসেছেন রাজধানীর গুলিস্তানের স্টেডিয়াম মার্কেটে। ১.৫ দশক আগেও উচ্চ ও মধ্য আয়ের মানুষের শখের পণ্য হিসেবে বিবেচিত হতো ফ্রিজ, কিন্তু এখন দিন পাল্টেছে। অসহনীয় গরমে আর আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে স্বাভাবিক সময়ের থেকেও বেড়েছে এই পণ্যের বেচাকেনা। রাজধানীর ইলেকট্রনিক্স পণ্যগুলোর দোকান ঘুরে দেখা যায়, ক্রেতারা যেমন যাচাই বাছাই করে এই নিত্য প্রয়োজনীয় পণ্যটি কিনছেন, তেমনি সময় এবং সুযোগ বুঝে বিক্রেতারাও দাম হাঁকছেন। আগে যে ফ্রিজগুলো ওগুলো তো দাম তো কম ছিল, কিন্তু প্রোডাক্ট ভালো ছিল। কিন্তু এখন দামের তুলনায় প্রোডাক্ট তো একদম পুরনো নয় ছয় করে ফেলছে। সামনে কোরবানি ঈদ, ফ্রিজ তো আরও দরকার, মাংস রাখতে হবে। আমার একটা ডিপ ফ্রিজ খুবই দরকার, সেজন্য একটা ভালো একটু খোঁজার জন্য আসছি। ফ্রিজ তো অনেক আগে নিছি, তখন তো দাম কম ছিল, এখন তো অবশ্যই সব কিছুর দাম একটু বেশি। ইনভার্টার চাচ্ছি আর একটু ডাবল ডোর নেওয়ার ইচ্ছা আর কি। তবে দাম বাড়ার পেছনে বিক্রেতারা বলছেন, চলতি অর্থ বছরের বাজেটে উৎপাদন পর্যায়ে ১৫% ভ্যাট আরোপ করা হয়েছে। তার সঙ্গে কাঁচামালের দাম ও জাহাজ ভাড়া বাড়ায় ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হওয়ায় অনেক প্রতিষ্ঠান চাপে পড়েছে। এতে করে প্রতিষ্ঠান ভেদে ফ্রিজের দাম ১৫ থেকে ২৫% পর্যন্ত বেড়েছে। এখন কোম্পানি বাইরে থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে আনতে পারতেছে না, যার কারণে পার্টসগুলো আনতে পারতেছে না ইম্পোর্টের কারণে। তো সেক্ষেত্রে ওরা প্রাইসটা বাড়িয়ে দিয়েছে। তো যার কারণে আমরা অফিসিয়ালি যে ডিসকাউন্টটা, এর বাইরে যে আমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট করে থাকি, ওই ডিসকাউন্ট আমরা দিতে পারছি না। গত বছরের তুলনায় এবছরে আমাদের প্রাইস একটা ফ্রিজই ছোট বড় মিলিয়ে একটা ১৫০০, ১০০০ বা ২০০০ এইরকম বাড়েছে। এখন অনেক কমে গেছে কাস্টমার, কারণ এখন একান্ত প্রয়োজন যেটা, সেটাতেই মানুষ প্রায়োরিটি দিচ্ছে। ২০১০ সাল পর্যন্ত দেশের ফ্রিজের বাজার বিদেশি প্রতিষ্ঠানগুলো দখল করে থাকলেও বর্তমানে এর ৭৭%ই নিয়ন্ত্রণ করছে দেশীয় ব্র্যান্ডগুলো। গত বছর দেশের ফ্রিজের বাজারের আকার ছিল প্রায় $৮৮ কোটি। আমদানি করা ফ্রিজের তুলনায় দেশীয় ফ্রিজের দাম তুলনামূলকভাবে কম হওয়ায় দ্রুতই ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসে এবং পছন্দের শীর্ষেও থাকে তাই দেশীয় ব্র্যান্ডগুলোই। কিন্তু এখন যখন সেখানেও গুনতে হচ্ছে বাড়তি টাকা, সেই প্রভাব কি পড়বে এবছরের দেশীয় ফ্রিজের বাজারে? আগে যে আমরা প্রফিট মার্জিনটা ছিল, সমহারে আমরা প্রফিটটা এখন রাখতে পারি না, কারণ সেটা রাখতে গেলে আমাদেরকে আরও বেশি দাম বাড়াতে হতো। একটা টার্গেটেড কাস্টমার যেমন তারা সব থেকে বড় ফিচারটা পছন্দ করে, আবার একটা কাস্টমার আছে যেটা বাংলাদেশের সব থেকে বড় বলা যায় সেগমেন্ট, তারা অনেক বেশি প্রাইস সেন্সিটিভ, কারণ তাদের কাছে প্রাইসটাই বড় ফ্যাক্টর, প্রাইসটাই একটা বড় ফিচার। তো এদের বিষয়টা মাথায় রেখেও আমরা আমাদের একটা ডিপার্টমেন্টে আছে কস্ট ইনোভেশন, তারা তাদের কোয়ালিটিটাকে আরও আপ টু দ্য মার্ক করে। বর্তমানে বছরে কম বেশি প্রায় ৩০ লাখেরও বেশি ফ্রিজ বিক্রি হচ্ছে। প্রতি বছর ১৫ থেকে ২০% হারে ব্যবসা বাড়ছে। তবে এবছর সেই হার কত শতাংশ হবে তা এখনো পর্যন্ত বলা মুশকিল। কিন্তু সব মিলিয়ে সারা বছর যে সংখ্যায় রেফ্রিজারেটর বিক্রি হয়, তার ৩০ থেকে ৪০% বিক্রি হয় এই কোরবানির ঈদের আগে। নানজিলা খান মিম, এখন, ঢাকা।